প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে উপস্থাপন করব সেটা হলো সামিং অ্যাম্প্লিফায়ার। সামিং অ্যাম্প্লিফায়ার নিয়ে আমরা আলোচনা করব। আমরা পূর্বে ইনভার্টিং, নন ইনভার্টিং অপারেশনাল অ্যাম্প্লিফায়ার নিয়ে আলোচনা করেছি এবং এগুলোর প্র্যাকটিক্যাল নিয়েও আলোচনা করেছি। আমি মোহাম্মদ শাহিন, চিফ ইনস্ট্রাক্টর, ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড প্রসেস কন্ট্রোল টেকনোলজি, খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট। তো সামিং অপারেশনাল অ্যাম্প্লিফায়ারের চিত্রটা আমরা দেখি। এটা মাঝখানে যে আমাদের যে অপারেশনাল অ্যাম্প্লিফায়ারটা, এটা একটা ইনভার্টিং অপারেশনাল অ্যাম্প্লিফায়ার, কারণ আমরা সাপ্লাইটা ইনভার্টিং প্রান্তে দিয়েছি। দেখো এখানে সোর্স কয়টা দিয়েছি? তিনটা। একটা, দুইটা, তিনটা। আমরা ইচ্ছা করলে দুইটা সোর্সকে নিয়েও কাজ করতে পারতাম, কিন্তু এইটা বৈশিষ্ট্যটা কি এটা আমরা যাচাই করব যে তিনটা সোর্স যদি দেই, তিনটা সাপ্লাই যদি আমরা V1, V2, V3 তিনটে ভিন্ন মানের সাপ্লাই যদি আমরা দেই, তাহলে আমরা তিনটার আউটপুটে তিনটার যোগফল পাব। যদি এখানে গেইনটা আমাদের গেইনের উপর নির্ভর করবে। গেইন যদি একক হয় তাহলে ইনপুটে যা দেবো আমরা তাই আউটপুটে পাবো। গেইন যদি 2 হয় তাহলে ইনপুটে আমরা যে 3টা, 4টা, 5টা, 6টা, 7টা যতগুলো সাপ্লাই দেই না কেন, সেগুলো যোগফল দিয়ে গেইন দিয়ে গুণ করলে আমরা আউটপুটটা পাবো। তাহলে এখানে আমরা R1, R2, R3 তিনটা রেজিস্টার আমরা লাগিয়েছি এবং এখানে R1 এর মধ্যে দিয়ে I1 কারেন্ট, R2 এর মধ্যে দিয়ে I2 কারেন্ট এবং R3 এর মধ্যে দিয়ে I3 কারেন্ট প্রবাহিত হচ্ছে। R1 এর প্যারালালে আমরা V1 সাপ্লাই দিয়েছি, R2 এর প্যারালালে V2, R3 এর প্যারালালে V3 সাপ্লাই দিয়েছি এবং একটা ফিডব্যাক রেজিস্ট্যান্স RF আমরা এখানে দিয়েছি, যার মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট হলো IF। তাহলে এখানে একটা জিনিস মনে রাখা দরকার যে I1 যোগ I2 যোগ I3 এই তিনটা কারেন্ট। I1 চিত্রটা ধরি আমরা একটু ব্যাখ্যা করি। I1 যোগ I2 যোগ I3 সমান সমান কী হবে? IF। এই তিনটা, এই এটা কি ভার্চুয়াল গ্রাউন্ড, এটা কি ভার্চুয়াল গ্রাউন্ড। এই ভার্চুয়াল গ্রাউন্ড প্রান্তে তিনটে কারেন্ট I1, I2, I3 আরও ডট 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 IN পর্যন্ত অনেক সংখ্যক কারেন্ট এখানে আসতে পারে, কিন্তু যাবে কোন পথ দিয়ে? এই IF হয়ে যাবে, কিন্তু ভিতর দিয়ে যাবে না কেন? আমরা জানি যে এই অপারেশনাল অ্যাম্প্লিফায়ারের ইনপুট ইম্পিডেন্স বা ইনপুট রেজিস্ট্যান্স অনেক হাই বা ইনফিনিটি, ফলে এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হয় না। তাই I1 এবং I2 এবং I3 এই তিনটের কি যোগফলটা কী হবে? IF। একটু আমরা যদি একটু চিন্তা করি তাহলে I1 সমান কত? I1 সমান হলো, আমরা দেখো এই I1 কারেন্টটা হবে V1 মাইনাস VA, এইটা V1 মাইনাস VA ভাগ R1, তাহলে আমরা I1 পাবো। আবার I2 কারেন্ট কি? V2 মাইনাস VA, এই ভার্চুয়াল গ্রাউন্ডের এই প্রান্ত, V2 মাইনাস VA ভাগ R2। আমরা জানি কারেন্ট সমান ওহমের ওহমের সূত্র অনুযায়ী I সমান সমান কি? V/R। তাহলে V2 মাইনাস VA, এই ভার্চুয়াল গ্রাউন্ড এই প্রান্তে ভোল্টেজ, তাহলে ভাগ R2। আবার I3 সমান কী হবে? V3 মাইনাস VA ভাগ R3। তাহলে আমরা I1 পেলাম, I2 পেলাম, I3 পেলাম। তাহলে I1 যোগ I2 যোগ I3 এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাবো? দেখো V1, এই দেখো I1 যোগ I2 যোগ I3। এখন বলছে যে V1 মাইনাস, তাহলে এখানে একটু দেখো এই যে V1 মাইনাস VA, V2 মাইনাস VA, V3 মাইনাস VA, বা প্রত্যেকটা I1 সমান V1 মাইনাস VA ভাগ R1, I2 সমান V2 মাইনাস VA ভাগ R2, I3 সমান V3 মাইনাস VA ভাগ R3। এখন আগেই আমরা বলছি যে ভার্চুয়াল গ্রাউন্ড এই যে VA এর মানটা কি? 0। এর মানটা কি? 0। এই VA 0, এই VA 0, এই VA 0। তাহলে কি থাকে? কি I1 সমান V1/R1, I2 সমান V2/R2, I3 সমান V3/R3। আমরা যদি ইনভার্টিং এবং নন ইনভার্টিং অপারেশনাল অ্যাম্প্লিফায়ারের যে সেই ক্লাসগুলো যদি তুমি দেখতে পারো বাপ, তাহলে তুমি এই ইকুয়েশনটা খুব দ্রুতই বুঝতে পারবা যে ভার্চুয়াল গ্রাউন্ডে ভোল্টেজের মানটা কি? 0। ভার্চুয়াল গ্রাউন্ডে আমাদের ভোল্টেজের মানটা 0। তাহলে IF সমান হবে VA মাইনাস Vout বা RF, কারণ V এর মানটা কি? 0, মাইনাস Vout বা RF। IF মানে কি? ফিডব্যাক কারেন্ট। তাহলে এই তিনটা কারেন্ট আমরা এখানে দেখিয়েছিলাম I1 যোগ I2 যোগ I3 সমান সমান কি? IF।
ঠিক এখানেও তাই দেখানো হচ্ছে I1 যোগ I2 যোগ I3 সমান সমান IF। আমরা চিত্রটা যদি বুঝতে পারি, চিত্রের কারেন্টের মানটা যদি আমরা বুঝতে পারি যে I1 যোগ I2 যোগ I3 এই তিনটা কারেন্ট এই প্রান্তে এসে এই আগত কারেন্ট এবং নির্গত কারেন্টের বীজগাণিতিক যোগফল 0, তাহলে I1 এর মান আমরা পাবো V1/R1, I2 এর মান পাবো V2/R2, I3 এর মান পাবো V3/R3, IF এর মান পাবো Vout মাইনাস RF মাইনাস Vout/RF। তাহলে এখানে আমরা একটু দেখি, দেখো V1/R1 সমান সমান V2 I1 যোগ I2, এইটা কি I2 যোগ I3, এইটা কি I1, আবারও বলছি এইটা কি I1 যোগ I2 যোগ I3, কিন্তু এখানে দেখছিস কি V1/R1 মানে কি I1, V2/R2 মানে কি I2, আর V3/R3 মানে কি I3, তাহলে I1 যোগ I2 যোগ I3 সমান সমান মাইনাস Vout/RF। তাহলে এখানে আমরা RFটাকে আমরা যদি V আউট সমান যদি আমরা এইটাকে আউটপুট ভোল্টেজটা যদি বলি মাইনাস RF/V1/R1 যোগ V2/R2 যোগ V3/R3। এখন কথাটা হলো যেহেতু এটা একটা কি সবগুলো মান যদি সমান হয়, আইডিয়াল হয়, তাহলে R1 সমান R2 সমান সমান R3 সমান সমান RF, তাহলে গেইন কত হবে 1। তাহলে এই মানটা যদি হয় তাহলে আমরা এই R1 যোগ সমান সমান R2 সমান সমান R3 সমান সমান কি RF এটা, তাহলে এটা মান তাহলে V0 এই ভোল্টেজটা মান পাবো আমরা কি মাইনাস V1 যোগ V2 যোগ V3, কারণ এগুলো সবগুলো মান কি সেম, অর্থাৎ এটা 1 কিলো ওহম, এটা 1 কিলো ওহম, এটা 1 কিলো ওহম, এটা 1 কিলো ওহম। তাহলে আমার সবগুলো যদি R1 R2 R3 সব যদি 1 কিলো হয়, তাহলে একটা সময় কী হবে, এটা যদি আমরা R1 সমান সমান RA, এইটা সমান R1 সমান RF বসাই, R2 সমান RF বসাই, R3 সমান RF বসাই, তাহলে RF/RF কমান নেই, তাহলে থাকবে V1 যোগ V2 যোগ V3। তাহলে আমরা এখানে দেখতেছি যে আউটপুট ভোল্টেজটা হবে এই ইনপুটে যে সাপ্লাইগুলো দিয়েছি V1 যোগ V2 যোগ V3 এই তিনটা ভোল্টেজেরই যোগফলের সমান। তাহলে আমরা একটু প্র্যাকটিক্যালি দেখব যে আসলে সমান হয় কিনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্র্যাকটিক্যালি দেখব যে তিনটা ভোল্টেজ, দেখো এখানে কি এটা কি একটা আমরা একটু প্র্যাকটিক্যালটা দেখি বাবা। দেখো এটা একটা মাল্টিমিটার, ডিজিটাল মাল্টিমিটারটা আমরা এখানে আনলাম। তাহলে তুমি দেখো ডিজিটাল মাল্টিমিটার, দেখো এখানে একটা সুইচ আমরা দিয়েছি, এখানে একটা সুইচ দিয়েছি, এই যেটা এইখানে দেখো একটা সুইচ দিয়েছি, দেখো এই সুইচটা দেওয়ার সাথে সাথে তাহলে প্রথম অবস্থান কি ছিল, এটা অফ, তাহলে এই প্রথমটাও অফ, দ্বিতীয়টাও অফ, তাহলে এই তৃতীয় একটা লাইন মাত্র এই 5 ভোল্ট একটা লাইন আমার এই ভোল্টেজটা V3 ভোল্টেজটা এখানে আছে, তাহলে আউটপুটে আমি কি পাইছি -5 ভোল্ট, দেখো তুমি -5 ভোল্ট, -5 ভোল্ট এটা এখানে দেখা যাচ্ছে -5 ভোল্ট। আবার যদি তুমি এই সুইচটা অন করো তাহলে এই লাইনটাও কি আমার ইনভার্টিং প্রান্তে আসবে, দেখি এটা, এই দেখো এটা দিয়ে দিলাম, তাহলে এখানে কত হচ্ছে -10 ভোল্ট, এটা কি -10 ভোল্ট। এবং এইখানে যদি এই সুইচটাকে যদি আবার করতে তাহলে হবে কি -15 ভোল্ট, -15 ভোল্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আবার এটাকে অফ করে দিই, এটাকে এখন আছে কি দুইটা লাইন আমার এই V1 5 ভোল্ট, প্রত্যেকটা ব্যাটারি, এখানে 3টে ব্যাটারি, একটা ব্যাটারি, তাহলে V1 সমান 5 ভোল্ট, V2 সমান 5 ভোল্ট, V3 সমান 5 ভোল্ট, তিনটা সাপ্লাই যখন আমার ইনভার্টিংয়ে দেবো তাহলে কি আমি আউটপুটে পাবো কত 15 ভোল্ট। দেখো আমরা এখানে কত পাইছি 15 ভোল্ট, দেখো 15 ভোল্ট এখানে দেখা যায় 15 ভোল্ট, 15 ভোল্ট, 15 ভোল্ট, আবার -15 ভোল্ট যেহেতু ইনভার্টিং, -15 ভোল্ট। তাহলে যে কোনো একটাকে আমি অফ করে দিলাম, এই লাইনটা আমি অফ করে দিলাম, উপরের লাইনটা আমি সুইচ অফ করে দিলাম, তাহলে কি দুইটা লাইন, তাহলে কি -10 ভোল্ট, দেখো এখানে কি
10 ভোল্ট। আমরা দুইটাকে আমরা শুধুমাত্র 5 ভোল্ট রাখবো, আমরা একটা মাত্র সাপ্লাইকে রাখছি। তাহলে দেখো এখানে আছে কত -5 ভোল্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্র্যাকটিক্যালি বুঝতে পারলাম। আমরা যদি আরেকটু নোডাল অ্যানালাইসিসের দিকে যাই, হ্যাঁ, আমরা যদি অ্যানালাইসিসের দিকে যাই তাহলে দেখা যাচ্ছে যে ভিউ নর্মালি, আচ্ছা এটাকে আমরা একটু নোডাল অ্যানালাইসিসে যাব। তাহলে দেখো অ্যানালাইসিসে ডিসি অ্যানালাইসিস, ক্যালকুলেট নোডাল অ্যানালাইসিস, দেখো এইটা আমরা এখানে দেখব। দেখো তাহলে এখানে ভোল্টেজ কত পাইছি আমরা, মাত্র -5 ভোল্ট। দেখো এখানে কত পাইছি, -5 ভোল্ট। তোমার এই বোর্ডে এখানে লেখা উঠতেছে -5 ভোল্ট। কারণ কি, এই সুইচটা অফ, এই সুইচটা অফ। তাহলে এই দুইটাকে যদি আমি অন করি, হ্যাঁ, তাহলে কি হবে, দেখো এটাকে অন করে দিলাম, এটাকে অন করে দিলাম। এবার আমি যদি অ্যানালাইসিস করি তাহলে কি হবে, দেখো তিনটের ভোল্টেজ কত হলো, দেখো এখানে কত আসছে -15 ভোল্ট। তাহলে এখানে আমার কত ভোল্টেজ, দেখো এখানে আমার -15 ভোল্ট। আমার এই টেবিলে কত আসছে, -15 ভোল্ট। আমি যদি প্রত্যেকটা আর এখানে কত আসছে, দেখো এখানে কত, এখানে 4.44। এটাকে এখানে তিনটাকে করেছে। আমরা ওইখানে যাব না, আমরা এখানে এই আউটপুট ভোল্টেজটা আমরা দেখব। আউটপুট ভোল্টেজে কত, আউটপুট ভোল্টেজটা আমরা যদি দেখি তাহলে কত, -15 ভোল্ট। অর্থাৎ এই যে ভোল্টেজটা V1 যোগ V2 যোগ V3। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সামিং অপারেশন অ্যাম্পলিফায়ার সম্পর্কে জানতে পারলাম। যদি তোমরা উপকৃত হয়ে থাকো, ইনশাআল্লাহ আমার সাথে থাকবে, সাবস্ক্রাইব করবে এবং লাইক দিবে, এবং পরবর্তীতে যাতে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারি সেই হিসেবে তোমরা উৎসাহিত করবে। আল্লাহ হাফেজ।